টু ফারিয়া চৌধুরীর চ্যানেল। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই রেসিপি স্টার্ট। ফার্স্টে এখানে আছেন কর্নফ্লাওয়ার, তারপর গুঁড়া মরিচ, তারপর চালের গুঁড়া, ময়দা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এইটা ছাড়া এটা আছে এটা দিয়ে সব মিক্স করতে হবে। আর এখানে মাছ রেখেছে, মাংসের মধ্যে দিয়েছেন হলুদ, মরিচ, রসুন বাটা, আদার বাটা, পেঁয়াজের বাটা, তারপর টক দই, গুঁড়া মরিচ এগুলো দিয়ে মিক্স করে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এটা কি দিলাম মাত্র ম্যারিনেট করে তারপর আপনারা টিপিগুলো করে করুন। আর আমরা জাল কম খাই, আমরা জালটা কম চাপেন। যারা জাল বেশি কম খান হিসেবে আর আগে বলেছি এটার মধ্যে লবণ বেকিং পাউডার লাগে, কর্নফ্লাওয়ার দিছে, কস্টার্ড দিছে, তারপর ময়দা দিছে, চালের গুঁড়ো দিছে, লবণ দিছে। দেখবেন ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে তারপর চিকেনের সব আছে, যেটা ম্যারিনেট করে রাখছি চিকেনের আগে থেকে আপনার সব ভালো করে মিক্স করতে হবে। আর এই চিকেন ফ্রাইটা আমি করছিলাম অনেক মজা, সবাই বাসায় পছন্দ করছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর যারা এরকম খাইছে সঙ্গে কমেন্টে জানাবেন। আর যারা এরকম খান নাই প্লিজ একবার বানায় ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, অবশ্যই আপনাদের অনেক মজা লাগবে। লবণ হলুদের বয়ম সবটি নামাই দিয়েছি, কাগজ কাগজ নামাই দিয়েছি, সব দিয়েছি, বয়ম বয়ম সব তুলিয়ে খারাপ করে দিয়েছি। বললাম আমি রেডি সাজাই না, ওই সাজানো শুকানে কাগজ মোবাইলের মধ্যে কিন্তু ভালো লাগে দেখতে। তোমার আম্মু যেটা মধ্যে ভরে গেছে ওর প্লেটটা হয় না, সুন্দর একটা জিনিসের মধ্যে নিল বাকি একটা প্লেট পাইছে। না না ওই যে বৃষ্টি হতেছে যে পানি জমে গেছে। প্লিজ আমার চ্যানেলটা মাছের সাবস্ক্রাইব মধ্যে করবেন। কি লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাখানো। আরে না আদা, জিরা, রসুন, পেঁয়াজ, তারপরে যাই মরিচ, এগুলো দিয়া এটারে দিয়ে দিয়া ভিনেগার দিয়া টক দই দিয়া এটারে
ভিজে করে রাখতে হয়, মেরিনেট করে রাখতে হয়। তারপর 1 ঘন্টার জন্য। আর আপনারা কি কি দেখতে চান প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করলে আমার ফেসবুক আছে, ফেসবুক ইনস্টাগ্রাম ওটার মধ্যে যোগাযোগ করতে পারবেন। আমার ফেসবুকের নাম হচ্ছে ফারিয়া হোসেন আর ইনস্টাগ্রাম হচ্ছে ফারিয়া লবণ, মরিচ, ফারিয়া হোসেন। তারপর মশলাগুলা, তারপর এই দুটার মধ্যে আপনি আমাকে যোগাযোগ করতে পারেন। আর আপনি কী কী দেখতে চান প্লিজ আমাকে জানাবেন, আর ওটাই দেখানো আমি ট্রাই করবো। আর এখানে একটা বন দেখতেছেন, এই বনটা বাসা বানাতেও পারে আর কিনেও আনতে পারে। এই বনটা আমি কিনে আনা, এই বন দিয়ে মানুষ খাইলে অনেক মজা। তারপর আর এই বনটার মাংস পরে বাটার না কিছু দিয়ে গরম করলে তারপর খাবে। আর এখানে তেলটা ভালো করে গরম করতে হবে, তেলটা ভালো করে গরম করে তারপর চিকেনটা খাবে। আর চুলাম থাকে না, মিডিয়ামে থাকবে, হাই নিতে থাকতে মাংসগুলো সব পুড়ে যাবে। আমি বুঝছি চলে আর এখানে কোনো আওয়াজ আসলে প্লিজ কথাগুলো ইগনোর করবেন। ডিম আছে না, ডিমের কুসুমটা ফালাই দিছি, ডিমের সাদাটা খেয়েছি ভালো করে, আর প্লিজ কমেন্ট করবেন এই রেসিপিটা কেমন লাগছে, আপনারা কে কে খাইছেন কে কে খান নাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আমি যেগুলো নতুন ভিডিও পাঠাবো এগুলো ফার্স্টে আপনাদের কাছে দেখবো যাবে। আর আপনারা কি আমি আবার বলছি, আপনাদের কি দেখতে চান ওটা আমাকে কমেন্টে দেখাবেন। আমি ফেসবুকের নামে ফেসবুকে আমাকে নক করবেন, ওটার মধ্যে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সাথে ওইটা দেখার ট্রাই করবো। এই দেখেন চিকেনটা চিকেনটা দুজনকে দেনা সিম্পল তেলতে অল্প তেলে দেওয়া হবে। সকাল থেকে গরম পড়ছে, এখন রাত্রেবেলা থেকে সন্ধ্যার দিকে বৃষ্টি পড়ে। আমার পিছন নিয়ে যান, পিছন নিয়ে যান। আর এটা আর সিম্পল করে তো একটু নিয়ে রেখে দিবেন, নিচে দিকে না পুড়ে যায়। আর চুলা আঁচটা কম রেখে এটা মাংসটা করবেন। বেশি হাই দিয়ে মাংস করেন তার নিচে তেলতে আস্তে আস্তে মাংসটা পুড়ে যাবে আর খেতে মজা লাগবে না। আর আপনারা একটু চেক করে নেবেন মাংসটা কাঁচা আছে না বাজা হচ্ছে, কাঁচা আছে না বাজা আছে, যেটা চেক করে নেবেন। চেক করে তারপর মাংসগুলো ওঠাবেন।
রাস্তা কমানো। আর আমার এই ভিডিওতে কোনো ভুল কোনো কিছু ছিল ঠিক আমি আগে থেকে আপনাদের সাথে সরিগুলো রাখতেছি। আর প্লিজ কমেন্ট করে জানাবেন এই আমি ফার্স্ট আপে যেগুলো দেখলাম মানুষজন ছবি ফ্রেঞ্চ ফ্রাইতে কেমনে যোগ করছে ওইটা ছবি দিচ্ছি। আমি লাস্ট থেকে আবার ছবি দিচ্ছি। ফ্রাইড চিকেন আপনারা সসটা যে কোনো চিকেন সসটা রাখতে পারেন, পাউরুটি যে কোনো দিয়ে দিতে পারেন। হয়ে গেছে মনে হয়, বেশি একটা পড়ে যাবে না।